আমি পাপী, আমি অনেকদিন ঘুমাই না অধম দয়া বন্ধু, এমন ঘুম ঘুমাবো একদিন হাজার ডাকলে উঠবো না। তোমার কাছে যাবার মতো নেকি জীবনে। গাছের ফুল গাছেই মানায়, হাতে না। আর ভালোবাসা সে তো বড় লোকের সাথে মানায়, গরিবের সাথে না। ভালোবাসতে যোগ্যতা লাগে, তোমায় আমি চাবো না। আমার যা যোগ্যতা আছে তা দিয়ে তোমায় আমি পাবো না। আম্মু বলছে যে মানুষ তো রাস্তাঘাটে পইরা মইরা যায়, গাড়ির তলে পইরা মইরা যায়, তোর মরণ নাই। আর আমি কি উত্তর দিচ্ছি জানেন? আমি কোনো উত্তর দিতে পারি নাই, আমি শুধু ঠিক মেরে শুনলাম, আমি কিছু বলতে পারি নাই। আম্মু তো ঠিকই বলছে, আমার মতো অবাকার বাচ্চা থেকে কি লাভ? আমি বলতে পারি না। আল্লাহ তুমি আমার নিতে পারো না? আমার কেন রাখছো এই দুনিয়াতে? আমার তুইলা নেও তুমি। ভবিষ্যৎ তো আগেই অন্ধকার হয়ে গেছে, বাকি ছিল চেহারা, সেটাও তো রাত জাগতে জাগতে বরবাদ করে দিচ্ছি। কোন সুখের আশায় তুমি আমাকে ছেড়ে গেলে এটা আজও আমার কাছে অজানা। আপন তো ছিলাম অনেক আগে, এখন হয়েছি অচেনা। আজ আমি ভালো থাকি বা খারাপ এতে তোমার কিছুই যায় আসে না। এই পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি হলো আমি তোমায় ভালোবাসি। আর এই পৃথিবীর সব থেকে কষ্টদায়ক যন্ত্রণা এটাই যে তুমি আমায় ভালোবাসো না। আজ দাফন করে দিলাম তোমাকে নিয়ে স্বপ্ন ছিল যত, এবং তোমার আচরণ দেখে বুঝে নিলাম চাইলেও জোর করে হওয়া যায় না কারো মনের মতো। হ্যাঁ, আমি হয়তো ছিলাম না তোমার মনের মতো, এর জন্য যে বুকে তোমার মাথা রাখার কথা ছিল সে বুকে আজ বিচ্ছেদের ক্ষত। আজ আমি অনেক বড় অভিনেতা, মুখে রাখি হাসি, গোপন রাখি মনের ব্যথা। আমি এখানে তোমার দোষ দেব না অযথা, কারণ যে নিজের ইচ্ছায় নিজের জীবন শেষ করে তাকে বলা হয় আত্মহত্যা। হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় নিজের জীবন শেষ করেছি, কারণ আমি নিজেই বলেছি ভালোবাসার কথা। কারো প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা আমার নেই, এজন্যই তো আমি মানুষকে বিশ্বাস করে কষ্ট পাই। জানি না এমন কি ভুল করছি, আমার কপালে শুধু দুঃখই লেখা থাকে। নসিব খারাপ আমার মা বাবার, তাদেরকে খোদা আমার থেকে ভালো সন্তানও দিলে পারত। জান, তুমি এমন কার মায়ায় পড়ছো যার লাগিয়া আমারে ভুলে যেতে চাইতাছো? বসে কার মায়াতে পড়ি। যে আমার বিশ্বাস ভাঙলো সে অনেক বিশ্বস্ত ছিল, যে হৃদয়ে আঘাত করলো সে এই হৃদয়ে ছিল। যে আমার ভালো থাকাটা কেড়ে নিল তাকে ভালো রাখাটাই আমার উদ্দেশ্য ছিল। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, রেখেছিলাম এই হৃদয়ে, বেঁধেছিলাম ছোট্ট একটা ঘর। তুমি হবে অন্য কারো বউ, তোমাকে স্পর্শ করবে অন্য কেউ, আর আমি হব পর। আমি ছিলাম না স্বার্থপর, আমি ভালোবেসেছি তোমাকে বিনা স্বার্থে। তুমি ছিলে আমার গভীর রাতের প্রতিটা মোনাজাতে। আমি প্রতিশোধ নেব না, কারণ তুমি আমার শত্রু ছিলে না। আমি দেব না অভিশাপ, করব না অভিশাপে অভিশপ্ত। মন থেকে ভালোবেসেছি, তাই মেনে নিয়েছি। এতটুকু দুঃখ আমার প্রাপ্য। ভয়ঙ্কর ছিল তোমার আচরণ, ভয়ঙ্কর ছিল তোমার শেষের পরিবর্তন। তুমি আমাকে নিয়ে খেলা করেছ, আর আমার ভালোবাসাটা ছিল তোমার কাছে পুতুল খেলার মতন, যে খেলায় তোমার হলো জিত আর আমার হলো মরণ। অল্প বয়সে অনেক কিছু হারিয়েছি ডিয়ার 26 সাল, আর মন ভেঙে দিও না।
আর কষ্ট দিও না, স্বপ্ন পূরণের একটা বছর হয়ে এসো।